ওই যে কে এসেছে দেখ দেখ কে এসেছে কে এসেছে আরে কে এসেছে সেটা তো দেখ কে এসেছে সেটা তো দেখ কে এসেছে কোকো কে এসেছে কে কোকো উল্লে বাবা লেজটা নালু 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 কে এসেছে কোকো কে ডাকলো খোলা তো কে কোকো কে এসেছে কোকো কে এসেছে উলি বাবা কে কোকো এটা কে কোকো কে এসেছে কোকো কে এসেছে এটা কোকো কে কোকো ও বাবা কে গো কোকো কোকো ভেরি ভেরি কিউট কে গো এটা কোকো ডাকাত হ্যাঁ চোখ কিছুই তো দেখা যাচ্ছে না কোকো কে কোকো একটু কোলে নে তো ওকে একটু নে একটু কোলে নে এইভাবে কোলে নে একটু নে না কোলে কি আরে কোলে নিবি তো হেলমেট কেন বিগড়াবে নে একটু কোলে নে আরে ও তো সোফায় উঠবে তুই এখান থেকে ওকে যেমন কোলে নিস এখান থেকে ওখানে যাওয়ার সময় সেইভাবে নিবি অন্যভাবে তো নিবি না কোকো কে এটা দাঁড়াও এটা খুলে নি আরে ভেতরে অন্য কিছু পড়া আছে চাপ নেই কোকো এই দেখ কি ওটা কে কোকো ও কোকো এটা কে জ্যাকেটটা না ছিঁড়ে যায় আমি শুধু তাই ভাবছি ওর নখ লেগে কে গো কোকো উপরে উলে বাবা দাদা ভাইয়ের কোলে উঠেছে সোনা দেখি মুখটা দেখি এদিক ঘোরা ও মা কি কিউটি বো বলে উলে বলে ও সোনা আলিকটু দাদা আলিকটু এবার ওইটা খুলে নে ও মা আসো সবাই ওঠো বসো এদিকে দাদা নিচ্ছে দাদা ভাই কোলে নিচ্ছে বস কোকো দাদা ভাই এটা কি তোমার দাদা ভাই কোকো আসো কোলে নেবে উলে বাবালে চোনালে উলে বাবা ও ঘুমি তুমি ঘুমি দাদার কোলে উঠে দোল দুলুনি দাদা ভাই তো পারছে না কোকো মতুলাম এই দাদা ভাই তো পাচ্ছে না তোকে আগে যত ক্যাজুয়ালি নিতিস এখন তো পাচ্ছিস না 40 কিলো তোর কাছে কি